আপনি যদি কখনো জাপানে যান তাহলে সেখানে মেয়েদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, কেননা জাপানের মেয়েরা তাদেরকে সুন্দরী দেখানোর জন্য যে কোনো ধরনের কাজ করতে পারে। এই মেয়েটিকে দেখুন যে তার মুখের উপর কত মেকআপ করেছে। এই জন্যই জাপানের মেয়েদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। মেয়েটি তার মুখের উপর বিভিন্ন ধরনের মেকআপ করতে থাকে। তারপর মেয়েটির ফাইনাল লুক দেখে আপনিও অবাক হয়ে যাবেন। তারপর মেয়েটির ফাইনাল লুক দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবাসো তাহলে একটি লাইক করে দাও, আর তুমি যদি তোমার বাবাকে ভালোবাসো তাহলে একটি কমেন্ট করে দাও, আর তুমি যদি তোমার মা বাবা দুজনকেই ভালোবাসো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তারপর মেয়েটির মেকআপ করা শেষ হয়ে গেলে মেয়েটিকে দেখে সবাই অবাক হয়ে যায়, কেননা মেয়েটিকে দেখতে অনেক সুন্দর লাগছিল।